Subscribe now and press the bell icon. Never miss an update. Hey guys, आशा करी तुम्हारा खूब भालो आचो। आज के आमी अनेक प्रोडक्ट्स रिव्यू करते चाहिए करते चले बट वही जिनिसगल तुम्हारा अनलाइने पा किन्तु एकटू मैं एकटू ना अनेकटा प्राइस डिफरेंस है तो आमी मैं बाड़ी पाशे मेला बसे तो ओखान कड़ पशे जो शॉप्सगुलो आखान के किन्तु जिनिसगुलो खूब सुंदर और खूब रिजनेबल प्राइस जिनिसगुलो तो ताई जन्य आमी भाबलाम तोमादेरके देखाई आर तोमरा जदि चाओ एगुलो किनते तोमादेर पाशेर शपसेओ आछे आर आमादेर एखाने मेलाओ बसेछे शिथिर मोड़े तोमरा ओइखानेओ आसते पारो ओइटारो ब्लग एसे गेछे आमार ओइ चैनेले ए स्क्वाड ब्लग्से सो एक्षुनि जाओ गिये भिडियोगुलो देखो आई होप तोमादेर खूब भालो लागबे तो शुरू करा जाक भिडियोटी आर बेशि देरी ना करे सो लेट्स स्टार्ट दि भिडियो तो जो प्रथम प्रोडक्ट से हैंड सैनिटाइजर कौट मैं वो बटल्सगुलो ओईगुलो सो हमें ये बटल्ट देखो से मैं डेकोरेट कर बटल्ट एरक छो जस्ट नॉर्मल बटल स्प्रे को बेरोबे सो ये निल 20 रुपीज ईच ठीक है सो हमें दोटो कैसे 40 रुपीज नहीं सो बुझे कत ठीक टाकट आज मैंने कत ठीक चाकरी आज कत जोरे बेरोच्छे तो ये 20 रुपीज और आमार मन है खूब भलो चलते कारण आगे बच्चों को मेला ये कम और सत्य कथा बोलते गले एक बचर बेसि चले इवें तो एखो चलते सो थम्स अप टू दिस प्रोडक्ट हमें आबार पर यह रिव्यू करब कम चलते सब प्रोडक्ट ठीक है नेक्स्ट प्रोडक्ट होच्छे क्लिप्सगुलो हमें यम अनेक क्लिप्स के क्लिप्सगुल साधारण मैंने साधारण एखे को मैंने जो जगह थी से पाव जाए ना इवें दो चले राजा तो पाव जाए ना तईजन यगलो मेला एले एगो पाव जाए इवन मैंने तुम्हें जो अन्य क्लिप्स तुम्हें पाच ना मेल अनेक अनेक रकम क्लिप्स थे तो हमें ओखान क्लिप्सगुलो के सो आइटेम दाम 20 रुपी दें हुक्सगुलो सो यो अमेजन फ्लिपकार्टे दाम दिखे 3 पिस मैं 3 पेयर ओरकम 200-300 दाम बट हमें तीनटे के मैं 3 पेयर ही के तीन जोड़ा के एक पिंक मैंने टोटल 4 के एक तीर का आज तीन नहीं ये तीन जरा 60 रुपीज 20 रुपीज ईच तो तुम्हारा बुझते प्राइस मैं डिफरेंस कि कत सो हमारे ये खूब ही भाव लगे तो तुम्हारे यूज करो देखो तो खूब ताकि भिडियो अच्छा ये बेची किसान ना ये खुलते हैं पेचने एक तुम्हें देखा ये भलोक आगे खुले नहीं खुलते हैं पेचने डबल साइडेड सेलो टेपर मतलब एक जगह आज है देखो सो ये क्या टनते हैं टेने खुले देव तरह लागिए देव ठीक है सो ये छिल एर फंक्शन हमें एक्टा ठीक करें कोथाए लगाबो हमें होते पर स्टक्स रेखे देव कारण अनेक लागे जो यो मैं साधारण यम यो काजे लागे তারপর আমি কিনেছি এই এগুলো বেশি জারা নিতে নিতে পাওয়া যায় বাট প্রাইসটা অনেকটাই বেশি তো দেখো আমি বিশেষ করে যেখানে প্রাইস আমার কোলিগো মানে এক বছর চলে যাওয়ার মতো সেখান থেকে ঠিক আছে মানে এই রকম প্রোডাক্ট যাবো দান কিলো তো আমি এটা আমাদের বাড়ির পাশে দোকান আছে প্লাস আমি আজকে একটা মেলাতে পাওয়া যাচ্ছে তো ওইখান থেকে মানে আমি মেলা থেকে কিনেছি তো আমার বাড়ির পাশে দোকানটা তো এটাও আছে ওইটা তোমাকে কিন্তু তারপরে দেখাতে হবে কোথায় একটা মনে নেই আমি খুব পছন্দ করে জিনিসটা তো সো এটা দাম হচ্ছে ওনলি 20 রুপিস আপনি পাচ্ছো 20 টাকা একটা এরকম এত সুন্দর তুমি মান জিনিস এরকম খুলেও লাগাতে হবে হাতে লাগাতে হবে তারপর যেটা হচ্ছে এই হিয়ার ব্যান্ডটা কিউট চেক দেখো তোমরা কি কিউট সো যে কালার রিফ্লেকশন এরকম লাগছে বাট এটা হচ্ছে সত্যিকারে পিঙ্ক মানে যেটা রিয়েল পিঙ্ক সেরকম দেখো কি কিউট দেখতে আমার তো এটা খুব ভালো লেগেছে আর আমি এটা পরে অনেক ভিডিও শুট করব অনেক ভিডিও মানে শুট করব মানে পিকচার ফটো শুট করে আমি শেষ করে দেব আমার খুব ভালো লেগেছে খুব কিউট সো এটা জন্য থামস আপ নেক্সট প্রোডাক্টটাই যাই সেটা হচ্ছে মাস্ক মাস্ক তো খুব ইম্পর্টেন্ট আমি ব্র্যান্ডেডও ইউজ করি আবার এমনি এমনি বাইরে মানে মল শপিং মল ছাড়া অনলাইন শপিং ছাড়া যেগুলো পাওয়া যায় ওইগুলো ইউজ করি সো আমি এইটা মানে কি বলতো বাইরে যে এগুলো পাওয়া যায় না এগুলো মজাটা হচ্ছে যে খুব সুন্দর ডিজাইন করা থাকে দেখো তোমরা এত সুন্দর ডিজাইন কিন্তু কত পাবো না এটা ছিল ব্লুটা ব্লুটা দেখো সো দেখো এটা হচ্ছে ব্লুটা সেটা হচ্ছে ব্লুটা পুরো মুখ কভার্ড একদম পারফেক্ট আর সব থ্রি লেয়ার্স না তারপরে হচ্ছে এই রেডটা এই রেডটার এখানে এটা পারে একটু প্রবলেম হচ্ছে এটা হচ্ছে রিয়েল কালার ঠিক আছে সো এখানে অনেক সুন্দর এটাতে খুব সুন্দর কাজ হয়েছে কাজ করা আছে সো দেখো এটা তো ফুল ফেস কভার হচ্ছে আর খুবই সুন্দর এবার যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই পিঙ্ক মাস্কটা কাজটা তোমরা শুধু দেখো কাজটা হচ্ছে জাস্ট অ্যামেজিং সো পরে দেখো তোমাদেরকে দেখো মানে 20 টাকায় এত সুন্দর 3 লেয়ার্স এর মাস্ক ভাবাই জানো এটা আমি কিনেছি এরকম কি একটা মেদিনীপুর লাবণ্য ইয়ে নামটা ভুলে গেছি সল্টার আমার যে সেকেন্ড চ্যানেল আছে ব্লগিং এর এ স্কোয়াড ব্লগ ওই চ্যানেলে আমি তার ব্লগটা করেছি দেখে নিও
তারপরে আমার কাছে আমি কত বাইট চকলেট কিনেছি 5 টাকা করে ইচ তো আমি চারটি কিনেছি আপনাকে নিয়েছি সো হিয়ার আর দা বাইট চকলেটস আমি খেয়ে দেখাবো তোমাদেরকে কিন্তু এখন নয় আর সবের পিকচার তোমরা পেয়ে যাবে এটা খেয়ে বন্ধু দেখাই এটা হচ্ছে গিফট র‍্যাপিং পেপারটা মানে যেটা র‍্যাপ করা আছে গিফট র‍্যাপিং পেপারই সেটাকে আমি খুলি লেট মি ওপেন ইট সো এটা খুললে একটা ফয়েল পেপারের মধ্যে র‍্যাপ করা আছে সো লেট মি ওপেন ইট তো আমি তো পেস্টটা জানি বাট তোমাদেরকে তোমাদের সামনে আমি খেয়ে বলছি তো এটা হচ্ছে সাইজটা ও মিল্কি বারের মতো দেখতে তো ও মুখে দিলে খুব গলে যাচ্ছে আর যা অসাধারণ টেস্ট কিন্তু আমি বলে বলতে পারবো না জাস্ট অ্যামেজিং তো এটা আমার খুব ভালো তো নেক্সট প্রোডাক্টে আমি যাই সেটা হচ্ছে এই কাঁচি এই কাঁচিটাও এটা আছে ব্যাপারটা আমি কাঁচি হারিয়ে ফেলেছি আমি কাঁচিও নিয়ে নিয়েছি এটা 20 টাকা আর খুব ভালো লেগেছে আর হ্যাঁ তোমরা যদি 13 ইয়ার্স এর নিচে হও তোমরা প্লিজ কাঁচি নিয়ে কাটা কাটি কাটাকুটি করো না কারণ তোমাদের যদি কেটে যায় হাত তাহলে তোমাদেরই মুসিবত হবে কারণ দেখো সামনে সবারই এক্সাম আছে তো তাই জন্য বলছি প্লিজ তোমরা এইসব কাঁচি দিয়ে কাজ করো না তোমরা যদি 13 ইয়ার্স এর নিচে হও বাড়িতে কোনো বড় থাকলে তাদেরকে বলো কাঁচি ছুরি এইসব দিয়ে কেটে দিতে আর যদি কাটার ইচ্ছা তাহলে তোমরা ফেবার ক্যাসেলের পেপার কাছে সেফটি সিজার আছে ওইটা তোমরা ইউজ করতেই পারো ওইটা খুব ভালো আমিও ইউজ করে কিছু মানে করতাম বাট এখন আমি এই সিজার ইউজ করি তো ইয়া হে গাইস তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে আজকে এটা জানি খুব সিম্পল ছিল বাট আমার তো খুবই মজা হয়েছে তোমাদেরকে আমি কী কিনেছি ওটা শেয়ার করলে মানে করে তো আমার সেকেন্ড চ্যানেলেও মানে ভ্লগটা আসছে সো প্লিজ তোমরা দেখো আর সেকেন্ড চ্যানেলের নাম এ স্কোয়াড ভ্লগ তো সাবস্ক্রাইবও করে দিও ওই চ্যানেলটাকে আর 5 টাকা বেল বাটনকে টিপে দিও আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও কমেন্ট করে দিও শেয়ার করে দিও আর আজকের ভিডিওটার জন্য একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা আনুষ্মান তাবাসা তো দ্যাট ওয়াজ অল ফর টুডে থ্যাংক ইউ গাইস ফর ওয়াচিং দিস ভিডিও হোপ ইউ অল হ্যাভ এনজয়েড বাই অ্যান্ড ইয়া দ্যাট ওয়াজ অল সো প্লিজ হ্যাভ আ লুক অ্যাট মাই লাস্ট ভিডিও উইচ আই হ্যাভ পোস্টেড অ্যান্ড ইয়া দ্যাট ওয়াজ অল ফর টুডে বাই সাবস্ক্রাইব নাও And press the bell icon. Never miss an update.